উগান্ডার যে গতকাল সাত্তার সাহেবকে বাইক নিয়ে ধাওয়া করেছিল এই ব্যাপারটি সাত্তার সাহেব দিবাকে নালিশ করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 664তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন সাত্তার সাহেবকে দেখা যাবে সে দিবাকে ফোন করে উগান্ডার নামে নালিশ করবে। সে দিবাকে বলবে যে উগান্ডা তাকে বাইক নিয়ে ধাওয়া করেছিল এবং এক পর্যায়ে উগান্ডা তাকে বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করে মেরেই ফেলতে চেয়েছিল। আর এই ব্যাপারটি শুনে দিবা বলবে আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আমি উগান্ডার সাথে কথা বলবো। এবং এক পর্যায়ে দিবাকে দেখা যাবে সে উগান্ডার সাথে দেখা করবে এবং উগান্ডাকে বলবে কী ব্যাপার, আপনাদের বাড়ির যে ঝামেলাটি ছিল সেটি কি সমাধান হয়েছে? তখন উগান্ডা বলবে কোন ঝামেলা? তখন দিবা বলবে ওই যে আপনার যে মা রয়েছে সে তো আপনার বাবাকে দিবানন্দিনীকে নিয়ে সন্দেহ করতো, এটা কি সমাধান হয়েছে? তখন উগান্ডা বলবে এসব আমাদের ব্যক্তিগত ব্যাপার, এটা সমাধান হোক আর না হোক সেটা আমরা ভাববো। তখন দিবা বলবে ও আচ্ছা, তাহলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার বাদই দিলাম, আপনি যে গতকাল সাত্তারকে বাইক নিয়ে ধাওয়া করেছেন এটার কি হবে? তখন উগান্ডা বলবে সাত্তার কী করেছে সেটা কি আপনি জানেন? তখন দিবা বলবে হ্যাঁ, সেটা আমি খুব ভালো করেই জানি, আর তার জন্য তো আমরা রয়েছি, আপনি কেন ধাওয়া করবেন? তখন উগান্ডা বলবে ও যেহেতু অন্যায় করেছে ওকে আমি ধাওয়া করব, এটাই তো স্বাভাবিক। তখন দিবা বলবে না, ভবিষ্যতে যদি আমি এরকম কোনো কিছু শুনতে পাই তাহলে কিন্তু আপনি যে আব্বাস জামানের ছেলে সেটা কিন্তু আমি ভুলে যাব। এরকম থ্রেট দিয়ে দিবাকে দেখা যাবে সে উগান্ডার সামনে থেকে চলে যাবে। আর অন্যদিকে মুক্তামণিকে দেখা যাবে সে সাত্তার সাহেবের বিরুদ্ধে কোনো অ্যাকশনই নেবে না, কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন যে সাত্তার সাহেব মুক্তামণিকে গলা চেপে একদম মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু এর জন্য যে অ্যাকশন নেবার প্রয়োজন সেটা কোনো কিছুই মুক্তামণি নেবে না। মুক্তামণিকে সবাই বলবে যে কোনো একটা অ্যাকশন নিতে, অর্থাৎ গ্রামের সবাই সাত্তার সাহেবের বিরুদ্ধে চলে যাবে, কিন্তু মুক্তামণি বলবে আমি কার বিরুদ্ধে অ্যাকশন নিব? আমি যার বিরুদ্ধে অ্যাকশন নিব সে তো হচ্ছে আমার স্বামী, আমি তার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে কোথায় যাব? এইসব বলতে দেখা যাবে মুক্তামণি। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে যখন সবাই গ্রামের সবাই মুক্তামণির সাপোর্ট করবে, গ্রামের সবাই যখন সাত্তার সাহেবের এগেনস্টে চলে যাবে, ঠিক তখনই সাত্তার সাহেবের পক্ষে থাকবে দিবা। আর এতেই বোঝা যায় যে দিবা কোন টাইপের মেয়ে। আর অন্যদিকে বোরহানকে দেখা যাবে সে নিগারকে নিয়ে গ্রামের মধ্যে একটা নতুনভাবে চায়ের দোকান খোলার সিদ্ধান্ত নেবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।